স্কিনের এই ফুলটি কানশিরা কানাইবাসী বা কানসেরা নামে পরিচিত। এটি একটি সাধারণ আগাছা যা ভেজা এবং স্যাঁতসেঁতে মাটিতে জন্মায়। এর সৌন্দর্যের বর্ণনা না হয় নাই বা করলাম, কিন্তু এর গুণের কথা না বলে পারছি না। কানশিরা গাছের পাতা মিহি করে গরম জল দিয়ে ফোড়া বা ফুসকুড়িতে লাগালে ব্যথা কমে যায় এবং ফোড়া ফেটে যায়। বিছে বা বোলতার কামড়ের ব্যথায় এই পাতার প্রলেপ লাগালে আরাম পাওয়া যায়। চিন্তা করা যায় একটি সাধারণ আগাছাও কতটা গুরুত্বপূর্ণ।